সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা কবিতা নিয়মিত শুনছেন, বিশেষ করে তাদেরকে। কবিতা মনের কথা বলে, প্রতিটি শব্দ মনের মাঝে দোলা দিয়ে যায়। তাই আবৃত্তি করছি কবি সুকুমার রায় রচিত শব্দকল্প ধ্রুম। ঠাস ঠাস ধ্রুম ধ্রুম শুনে লাগে খটকা, ফুল ফুটে তাই বলো আমি ভাবি পটকা, সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছোটে যাই সে ফুলের গন্ধ। হোড়মোড় ধূপধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পরে যেও না কো বাইরে, চুপ চুপ ওই শোন ঝুপচাপ ছপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস, খ্যাস খ্যাস ঘ্যাচ ঘ্যাচ রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে, ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচছে শোন ধেই ধেই ধিন্তা, ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোঁচা মারে বুঝি সরে পড় এইবার। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো কবিতার সাথে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।